হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন এবং স্বাভাবিক আছেন। আমরাও আছি ভালো। কয়েকদিন থেকে ঢাকা শহরে প্রায় বৃষ্টি হচ্ছে। সকাল দুপুর রাত কোনো টাইম টেবিল নাই, যখন তখন বৃষ্টি চলে আসতেছে। আর এদিকে গ্রামের বাড়িতে নাকি একটু বৃষ্টি নেই। তো ঢাকা শহরে বৃষ্টি হলে ভালোই লাগে, কারণ আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা থাকে আর কি। এইদিকে ভাবতেছি বৃষ্টি হচ্ছে, আজকে সকালবেলা খিচুড়ি রান্না করব। আর খিচুড়ি মানে হচ্ছে লেটকা খিচুড়ি। আমার কাছে ভুনা খিচুড়িটা বেশি ভালো লাগে না। তো এদিকে ছোটো দাদার বড় ছেলে আসছে, ও আর কি কিছু শপিং করার জন্য ঢাকাতে আসছে। আর এদিকে বড় দাদার বড় ছেলে তো পরীক্ষার জন্য পরে একটাই গেছে, আর যাইতে পারে নাই বাড়িতে। আর এদিকে মা আবার রুটি বানায় নিচ্ছে, কারণ খিচুড়ি খাবে না আর কি। অমাবস্যার উপবাস, পূর্ণিমা, তারপর হচ্ছে একাদশী, এগুলো আর কি পালন করে। তো আজকে যেহেতু অমাবস্যার, তো সেহেতু খাবে না, যার কারণে আর কি রুটিটা বানাচ্ছে। আর এইদিকে আমি আর ছেলে এখন বিকেল টাইমে মানে আইসক্রিমের সাথে হচ্ছে চকলেট, ক্যাডবেরি সিল্ক যে চকলেটটা আছে ওটা খাচ্ছি। ছেলে খুব পছন্দ করে, আর আমার আইসক্রিম। তো দুটো একসঙ্গে মিক্সড করে যখন খাই তখন খুব ভালো লাগে। একটু চকলেটের টুকরা মুখে দিয়ে তারপরে হচ্ছে আইসক্রিমটা যখন মুখে দিই, মানে কি বলবো, এত মজা লাগে। কারা কারা এইভাবে খান প্লিজ একটু জানাবেন। তারপর বিকেল টাইমে শেষ বিকেলে ভাতিজা গিয়েছিলো বাইরে, তো আসার সময় ও আবার ফুচকা নিয়ে আসলো। তো একটা জিনিস খুব ভালো হয়েছে, আমার ফুচকার জন্য বাইরে কোথাও যাইতে হয় না। আমার বাসার নিচেই একদম একটা ফুচকার দোকান আছে, সেখান থেকে যখন মন চায় তখন আর কি নিয়ে এসে খাইতে পারি ফুচকা, চটপটি, চাউমিন। তো আমি চটপটি বা চাউমিন এগুলো বেশি খাই না, ফুচকাটাই বেশি পছন্দ করি। তো ফুচকাটা নিয়ে এসে আমি খাচ্ছি। আর এখানকার ভর্তাটা কি বলবো, জাস্ট ওয়াও। এর আগেও একটা ভিডিওতে বলছিলাম যে ভর্তাটা খুবই মজা হয়। আমার ছেলে ফুচকার থেকে, যখন দিনাজপুরে ছিলাম তখন শুধু ফুচকার যে সসটা সেটা খাইতো, আর ঢাকায় আসার পর শুধু ভর্তাটাই খায়। মানে এত মজা লাগে ভর্তাটা। তো যাই হোক, দেখতে থাকুন ভিডিওটা। আর কি বলবো, বেশিক্ষণ কিছু বলবো না। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা।